নমস্কার বন্ধুরা, শান্তনাজ কিচেন অ্যান্ড হাউজে সকলকে স্বাগতম। আমি আজকে সন্ধ্যার টিফিনের জন্য তৈরি করব আলু পুরি। আলু পুরি তৈরি করতে আমার আজকে লাগছে এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। 2টা আলু নিয়েছি, 3টা শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচটা আমি ভেজে নিয়েছি, আর কুচানো কিছু পেঁয়াজ, আর লাগছে লবণ, তেল, জল। আমি আলু, শুকনো মরিচ আর পেঁয়াজটা একটু ম্যাশ করে নিব। ম্যাশ করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আমি এখন একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি করতে আমার লাগছে, আমি ময়দাতে লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল, তেলটা আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়ে আমি ময়দাটা মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করব। রুটির মতো একটি ডো তৈরি করে নিলাম। আমার ডোটা রেডি। আমি এইরকম করে বল বানিয়ে নিব। আপনারা চাইলে ছোট এবং বড়ও করে নিতে পারেন। আমি অল্প অল্প করে বলগুলোর ভিতরে ম্যাশ করা আলুগুলি ঢুকিয়ে দিব। হয় না, দেখো। সবগুলো বলের মধ্যে ম্যাশ করা আলু ঢুকিয়ে নিব, এক এক করে ঢুকিয়ে নেব। সবগুলো বলে ম্যাশ করা আলু ঢুকিয়ে নিলাম। এখন একটি চুলাতে কড়াই বসিয়ে দিব। কড়াইটা একটু গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা একটু গরম হোক। আমি এখানে একটু লুচির মতো করে ছোট ছোট করে বেলে নিব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পুরি ভেজে নেব। দেখুন পুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে।
আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দোকানের মতো একেবারে কালারটা এসেছে আর সুন্দর ফুলে উঠেছে। আমি একটা পুরি এই যে ভেঙে দেখাচ্ছি, দেখুন মচমচ করছে। দেখুন সুন্দর মচমচা হয়েছে পুরিগুলো। আপনারা চাইলে সন্ধ্যার টিফিনে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন।